সকলকে জয় যিশু। আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তির রাজ, প্রভু যিশুর নামে সকলকে স্বাগত। তোমার শত্রুদেরকেও ভালোবাসো। হ্যাঁ, আজ আমাদের জীবনে প্রয়োজন আছে আমরা যেন সেই আমাদের শত্রুকে ভালোবাসি। প্রভুর বাক্য সেই মথি তার 5 অধ্যায় 44 পদ বলে, কিন্তু আমি তোমাদের বলছি, তোমাদের শত্রুদেরও ভালোবাসো, যারা তোমাদের অত্যাচার করে তাদের জন্য প্রার্থনা করো। কিন্তু এই শত্রু কারা? সেই সমস্ত মানুষেরা যারা সেই আমাদের বিরুদ্ধে কথা বলে, আমাদের বিপক্ষে দাঁড়ায় এবং আমাদের সেই টিটকারি দেয় সে প্রভুতে থাকার জন্য। কিন্তু আমরা যেন সেই তাদেরকে ভালোবাসতে পারি, কারণ কেউ যদি আমাদের ভালোবাসে, শুধু যদি আমরা তাদেরকেই ভালোবাসি, তাহলে সেখানে প্রশংসনীয় কিছু নেই। কেউ যদি আমাদের ভালো চায়, শুধুমাত্র তাদেরই যদি আমরা ভালো চাই, তাহলেও সেখানে প্রশংসার কিছু নেই, কারণ জগতের লোকেরা এরকম করে থাকে। কিন্তু আমরা জগতের নই, আমরা তেমনটা হব না। আমরা অবশ্যই জগতে রয়েছি, কিন্তু আমরা জগতের জন্য নই। হ্যাঁ, তাই আমরা প্রতিশোধ নেব সেই সমস্ত মানুষের বিরুদ্ধে, কিন্তু আমাদের সেই প্রতিশোধের ভাষা হবে ভালোবাসা, ক্ষমা। কারণ সেই প্রভুর বাক্যই বলে, তোমার শত্রু যদি ক্ষুধিত হয় তাহাকে ভোজন করাও, যদি সে পিপাসিত হয় তাহাকে পান করাও, কেননা তাহা করিলে তুমি তাহার মস্তকে জ্বলন্ত অঙ্গারের রাশি করিয়া রাখিবে। তাই আমাদের প্রয়োজন আছে আমরা যেন সে আমাদের শত্রুকে ভালোবাসি। প্রভু যেমন তার সেই ছত্রছায়ার হাত প্রত্যেকটা মানুষের ওপরে রেখেছে এবং সমানভাবে প্রত্যেকটা সন্তানকে ভালোবেসেছে, যদিও সে তাকে ভালোবাসুক কিংবা না বাসুক, তাকে বিশ্বাস করুক কিংবা না করুক, কিন্তু প্রভু যিশু প্রত্যেককে সমানভাবে ভালোবেসেছে। তাই তার সন্তান হয়ে আমরাও যেন সেই প্রত্যেককে সমানভাবে ভালোবাসতে পারি। কিন্তু কিভাবে? প্রভু সেই বাক্য হিতোপদেশ 4 অধ্যায় 23 পদ বলে, সব কিছুর চেয়ে তোমার অন্তরকে বেশি করে পাহারা দিয়ে রাখো, কারণ অন্তর থেকেই তোমার জীবনের সব কিছু বের হয়ে আসে। তাই আমরা ভালোবাসবো, কিন্তু কিভাবে? মুখে না, বরং সেই আমাদের অন্তর দিয়ে যেন আমরা একে অপরকে ভালোবাসতে পারি। তাই সেই আমরা একে অপরকে উৎসাহ করব, যেন সেই সমস্ত মানুষদের, সেই শত্রুদের যেন আমরা সে ঘৃণা, বিদ্বেষ, রাগ, অভিমান করে যেন সেই আমরা মন্দের দ্বারা যেন পরাজিত না হই, দিয়াবলকে যেন সুযোগ না দিই, বরং ভালোর দ্বারা যেন আমরা মন্দকে জয় করতে পারি। আমেন। সকলকে জয় যিশু।